আপনারা জানেন বিহার নেপাল সীমান্তে কোশি নদীর ব্যারেজের 56টি লক গেটই খুলে দিয়েছে নেপাল প্রশাসন। জলের চাপ কমাতে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। সেই জল ইতিমধ্যে বিহারে ঢুকে পড়েছে। সেই কোশি নদীর জল আজ মঙ্গলবার গঙ্গায় আসতে শুরু করেছে। এই পরিস্থিতিতে উৎসবের মরশুমে বন্যার আশঙ্কা করছেন মালদা ও মুর্শিদাবাদের মানুষজন। এমনিতেই কয়েকদিনের টানা বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে গৌরবঙ্গের 3টি জেলার প্রায় সব নদী। সরকারি তথ্য অনুসারে গঙ্গার জলস্তর বাড়তে শুরু করেছে। আজ সন্ধ্যা 6টায় গঙ্গা নদীর জলস্তর রয়েছে 24.78 মিটারে, যা বিপদসীমা থেকে 0.09 মিটার উপর দিয়ে বইছে। এদিকে মাস দেড়েক আগে থেকেই বানভাসী হয়ে রয়েছে মালদার ভূতনিচর। রতুয়া 1 নম্বর ব্লকের মহানন্দাটোলা ও বিলাইমারিও বিপন্ন। কোশি নিয়ে আতঙ্ক ঘুম উড়েছে উত্তর মালদার বিস্তীর্ণ অংশে। কারণ 2017 সালে এই কোশির জলে হরিশ্চন্দ্রপুর বিহার সীমান্তে থাকা ধবল বাঁধ ভেঙে ভেসে গিয়েছিল হরিশ্চন্দ্রপুর ও চাচলের 4টি ব্লক। পরিস্থিতির উপর নজর রাখছে প্রতিটি জেলার প্রশাসন।